সকাল সকাল শীতকালে রোদের মধ্যে দাঁড়িয়ে গরম জল খেতে হয়, নাহলে পেটটা পরিষ্কার হয় না, কি তাই না? এই দেখ তো দক্ষিণেশ্বরে যাব, কতক্ষণ লাগে তোদের গুগল ম্যাপে দেখ তো, চেক কর তো। গুগল ম্যাপ, লোকেশন, টাইম, তাহলে আজকের ভিডিও এটাই। গুগল ম্যাপে একটা লোকেশন থেকে আর একটা লোকেশনে যেতে যে টাইমিংটা দেখায়, ওয়াকিং ডিস্টেন্সটা, সেটা সঠিক কি না আজকে সেটাই দেখব। তবে মা যেটা বললো, মানে দক্ষিণেশ্বর যাব না, কলকাতার একটা মেইন যে পয়েন্ট সেটা হচ্ছে তোমার হাওড়া ব্রিজ। হাওড়া ব্রিজের এপার থেকে ওপারে মানে রেল স্টেশন অবধি যাওয়াটা, সেটা দেখবো যে সঠিক কি টাইম দেখায়। চলো তাহলে আজকের মিশনে বেরিয়েই পড়ি। তো আপাতত তো বাড়ি থেকে বেরিয়ে গেছি, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমাদের এখানে বেশ কিছুদিন ধরে বিশাল ঠান্ডা। মধ্যমগ্রাম থেকে ট্রেনে উঠেই ট্রেনটা ফাঁকা পেয়ে গেলাম। দাদা ব্যাংক থেকে বলছিলাম লোন নেবেন নাকি? উফ, আর এই লোনের লোকেরা সারাক্ষণ জ্বালিয়েই খায়। দমদম জংশন পৌঁছাতে মোটামুটি একটুখানি বেলাই হয়ে গেল। যদিও হাওড়া যেতে গেলে আমার বাড়ি থেকে সরাসরি বাস আছে, কিন্তু সেই বাসে যেতে গেলে অনেকক্ষণ সময় লেগে যাবে, আর বাসের জার্নি আমার খুব একটা মানে ভাল লাগে না। যার জন্য এখান থেকে দমদম থেকে আমি এখন যাব শোভাবাজার, তারপরে লঞ্চ পেরিয়ে তারপরে হাওড়া। নতুন বছরের প্রথমবার শোভাবাজারে, গতবার বহুত ঘুরেছি কিন্তু এবছর প্রথমবার। যাই হোক, 3:17 বাজে, তাড়াতাড়ি করে এবারে ঘাটের দিকে যেতে হবে, লঞ্চটা ধরতে হবে। বড় একটা হাঁস রাস্তার মধ্যে চেল্লাচ্ছে। একটা টিকিট তো কাটা হয়ে গেল, এবার কখন আসবে লঞ্চ? এখানে যেন ঠান্ডাটা আরো বেশি করে লাগছে। আপাতত লাইনে দাঁড়িয়ে রয়েছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে এই সূর্যটাকে, এত সুন্দর একটা দৃশ্য, সেটাকে উপভোগ করছি। এখন আপাতত লঞ্চের মধ্যে উঠে আছি, 4:06 বাজে। ভীষণ মোটামুটি ভিড়টা মোটামুটি ভালোই আছে, আর ঠান্ডা হাওয়াটা একটু আগেও দিচ্ছিল, এখনও দিচ্ছে। আর এই সেই হাওড়া ব্রিজ, যতবারই এখান থেকে যাই ততবারই নতুন করে প্রেমে পড়ে যাই। বছরের পর বছর ধরে পিলার ছাড়াই কিভাবে দাঁড়িয়ে রয়েছে অদ্ভুতভাবে। ছোটবেলায় যখন আসতাম ভাবতাম যে হাওড়া ব্রিজটা টোটালটা এভাবে কিভাবে ঝোলে, সত্যি আশ্চর্য লাগে। ওকে, তো হাওড়া স্টেশন তো চলে এসেছি আমি।
কিন্তু ব্যাপারটা হচ্ছে এখন আমাকে যেতে হবে ওই পারে, একদম ওই পারে। ওই পার থেকে এই হাওড়া স্টেশন অবধি, মানে ওখানকার কোনো ডেস্টিনেশন আমি জানি না, ওখান থেকে এই অবধি ঠিক কতটা সময় লাগছে আর গুগল কি ঠিক বলছে সেটাই এখন দেখার পালা। কত বড় বড় সব খাম্বা। আমি যখন 7-8-এ পড়তাম তখন তো মানে এই হাওড়া ব্রিজের নামটাম প্রথম তখন 7-8 না 5-6-এ মোটামুটি ওই জিকে বইতে শুনেছি, ঠিক আছে। তার আগে মনে নেই, তার আগের কেস আমার মনে নেই। তখন থেকেই হাওড়া ব্রিজ মানে দেখে আসছি বইয়ের পাতায়, তারপর তো বড় হওয়ার পরে তো দেখেইছি। প্রতিদিন কত মানুষের আনাগোনা হাওড়া ব্রিজের ওপর থেকে, আর অসংখ্য মানে এরকম গাড়ি যাতায়াত করে। আর যখন গাড়িগুলো যায় এই যে মানে যেখান থেকে হাঁটে এটা নড়বড় করে। কলকাতা বা কলকাতার পার্শ্ববর্তী যে কটা জায়গা রয়েছে বা দেখার যা জিনিস রয়েছে তার মধ্যে আমার পছন্দের একটা কিন্তু হাওড়া ব্রিজ। হাওড়া ব্রিজের আর নাম যেহেতু রবীন্দ্র সেতু এবং লেখা রয়েছে রবীন্দ্র সেতু, মানে এই পার থেকে এবার যাব হচ্ছে হাওড়া রেলওয়ে স্টেশন অবধি। এইখানে গুগল ম্যাপে দেখাচ্ছে যেটা, সেটা হচ্ছে এই আমার এখন যে লোকেশন একদম মুখের গোড়ায়, মানে এই যে গোড়াটা ব্রিজের একদম গোড়ায়, এখান থেকে পুরোপুরি হাওড়া স্টেশন, হাওড়া রেলওয়ে স্টেশন যদি এই পথ ধরে অর্থাৎ ব্রিজের ওপর থেকে যাই তাহলে দেখাচ্ছে 21 মিনিট। আর যদি এই রোড হয়ে যায় তাহলে দেখাচ্ছে 22 মিনিট। মৌলানা আবুল কালাম আজাদ রোড হয়ে যদি যাই তাহলে দেখাচ্ছে 22 মিনিট, মানে মোটামুটি 21 মিনিট 22 মিনিট এই হচ্ছে দেখাচ্ছে। 1 মিনিটের হেরফের সেটা আমি ধরবো না। তো যাই হোক, এবার দেখা যাক 21 মিনিট এই টাইমটা কি ঠিকঠাক লাগে। আমি কিন্তু এখানে এই যে ওয়াকিং যেটা সেটার মধ্যেই কিন্তু আমি ট্যাপ করে রেখেছি, ঠিক আছে। গাড়িতে লাগে 4 মিনিট, বাইকে লাগে 5 মিনিট, আর এটা কি বাসে লাগে হচ্ছে 11 মিনিট। যাই হোক, এবার দেখার বিষয় এটা কি 21 মিনিট লাগছে নাকি তার কম লাগছে। যদি কম লাগে সেটা তোমরা জানতে পারবে। চলো শুরু করি। হাওড়া ব্রিজের এই ফ্যাসিলিটিটা খুব সুন্দর, মানে হাঁটার জন্য এই দুই পাশে এরকমটা মানে রাস্তা করে দেওয়া রয়েছে, যেহেতু রাস্তা দিয়ে একদম এত গাড়ি ঘোড়া চলে। যেহেতু দেখিয়েছে 21 মিনিট বা 22 মিনিট টাইম, আমি 21 মিনিট ধরেই চলি, কেননা এই হাওড়া মানে ব্রিজ থেকে 21 মিনিট দেখিয়েছে। তো তাই জন্য আমি যেটা ইউজ করব সেটা হচ্ছে স্টপ ওয়াচ তো থাকবেই, সাথে সাথে আর একটা জিনিস, আমি কিন্তু মানে দাঁড়াবো না, একদম কন্টিনিউয়াস যেতে হবে আমাকে, দাঁড়ালে আর হবে না। চলো মিশন স্টার্টেড। আমি যেভাবে হাঁটি আমি সেভাবেই হাঁটবো, মানে বেশি জোরে বা বেশি আস্তে হাঁটবো না। সবেমাত্র 1 মিনিট হয়েছে আর এখন ব্রিজের গোড়া থেকে মেন যে ব্রিজের পোর্শনটা সেখানটাতে চলে এসেছি, যেখানে সবাই ছবি তোলে আর কি, সেই জায়গাটাতে। একদম নিচে গঙ্গা দেখা যাচ্ছে আর ঠান্ডা হাওয়াটা দিচ্ছে, যার জন্য বেশি লাগছে আরও ঠান্ডা হাওয়াটা। 5টা 4 বাজে এখন, আর অলরেডি কিন্তু লাইটগুলো হালকা হালকা জ্বলে গেছে, আমি দেখতে পাচ্ছি। অ্যাপ্রক্স ব্রিজের মাঝখানে চলে এসেছি, 4 মিনিট 50 সেকেন্ড 52 সেকেন্ড চলছে, মানে 5 মিনিটের কাছাকাছি ব্রিজের একদম মাঝখানটা। যদি এই হিসাব চলতে থাকে তাহলে তো অনেক আগেই পৌঁছে যাব। ওই যে দেখা যাচ্ছে হাওড়া স্টেশন, গুগল ম্যাপে দেখাচ্ছে 16 মিনিট এখনো লাগবে। আপাতত ব্রিজ হয়ে গেছে শেষ, এই যে একদম শেষের এই গোড়াতে চলে এসেছি, যেখানে সব এই দোকানগুলো বসে সবজি টবজি সব নিয়ে। এখন টাইম হচ্ছে 8 মিনিট, 8 মিনিটের মাথায় ঠিক এই জায়গাটাতে। তবে মাত্র 10 মিনিট হলো। এই দেখো হাওড়া স্টেশনের একদম সামনে ওয়েলকাম টু হাওড়া স্টেশন লেখা রয়েছে, আর ঠিক একটুখানি পরে পৌঁছে যাব এই যে ডেস্টিনেশন। অলরেডি 11 মিনিট 29 সেকেন্ড হয়ে গেছে। একটুখানি আমি ওই জায়গাটাতে জাস্ট 2-3 সেকেন্ড মতো একটুখানি ভিড় ছিল, ওই জায়গাটাতে দাঁড়াতে হয়েছে। তো 2-3 সেকেন্ড এখান থেকে কেটে দেবো, 5 সেকেন্ডই কেটে দেবো আমি। এটা হচ্ছে ওল্ড কমপ্লেক্সটা, আর এই যে সামনেরটা এটা নিউ কমপ্লেক্স। 12 মিনিট 57 সেকেন্ড 59 সেকেন্ড 13 মিনিট হয়ে গেল অলরেডি। ওল্ড কমপ্লেক্স পার করে নিউ কমপ্লেক্সের দিকে আমি চলে এসেছি, আর এখন এই যে রাস্তার উপরে যে রেল ইঞ্জিনটা দাঁড়িয়ে রয়েছে এই রাস্তার সামনে থেকে হাঁটছি। নিউ কমপ্লেক্সের সামনে যখন পৌঁছেছি 14 মিনিট 12 সেকেন্ড। এবার একটা জিনিস বলে রাখি তোমাদেরকে, যে গুগল ম্যাপে কিন্তু যেটা ছিল সেটা ওল্ড কমপ্লেক্স দেখিয়েছিল, মানে ওল্ড কমপ্লেক্স অনুযায়ী ওই 21 মিনিট দেখিয়েছিল। আমি কিন্তু ওল্ড কমপ্লেক্স পার করে এসেছি এখন। নিউ কমপ্লেক্সের এন্ট্রির সামনে 15 মিনিট, দেখো 15 মিনিটে চলে আসলাম। স্টপ ওয়াচটা বন্ধ করে দিলাম।
এই হচ্ছে ওল্ড কমপ্লেক্স, আর আমি এখন দাঁড়িয়ে রয়েছি ঠিক এই জায়গাটাতে, ঠিক আছে, নিউ কমপ্লেক্সের একদম সামনেটায়। মানে এখান থেকে এতটা আমি চলে এসেছি, মানে 21 মিনিট তোর মানে লেখা দেখিয়েছিল, কিন্তু অনেক কম মিনিটেই চলে আসলাম, মানে পাক্কা 6 মিনিট কমে, ঠিক আছে। 21 মিনিট তো দেখিয়েছিল, পাক্কা 6 মিনিট কমে চলে এসেছি। এবার যে গুগলের হয়ে হেঁটেছিল জানি না সে, মানে আমি কিন্তু নর্মালি হেঁটেছি, জোরে হাঁটিনি, দৌড়াইনি, নর্মালি হেঁটেছি। এমনকি রাস্তায় ওই এক জায়গায় আমি এখানে 4 মিনিট 4 সেকেন্ড আছে, 4 সেকেন্ড আমি কেটে নিলাম ওই জায়গাটাতে একটুখানি জাস্ট আমি একটু দাঁড়িয়েছিলাম, জাস্ট ওই ভিড়ভাড়টা ছিল বলে, মানে 15 মিনিটে আমি চলে আসলাম, ঠিক আছে, মানে 6 মিনিট। এই হচ্ছে ব্যাপার, গুগলের সাথে এই হেরফের দেখালো। আপাতত 5:20 বাজে, আর হতে যাচ্ছে সন্ধে, কেননা শীতকালে তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়। খিদে পেয়েছে বলে ঠান্ডা পেঁয়াজি খাচ্ছি, আর কিছু খাওয়ার ওই আশেপাশে নেই, আবার যেভাবে এসছি ওই বাড়ি চলে যেতে হবে। লঙ্কাও দিয়েছে একটা। হচ্ছে না তো, লাগিয়ে করতে হবে তো। হ্যাঁ, কি বলবো, পেটটা পরিষ্কার হয়। মনে মনে ভাব ওইটা, ঠিক আছে। আমি এখন যাবো শোভাবাজার থেকে